গার্ম বাই বার্গেস্ট। গার্ম একটি মোটরসাইকেল কোয়ালিটি একটি যান বা ভেহিকেলস যেটি বার্গেস্ট নামের একটি কোম্পানি আবিষ্কার করেছেন। এই গার্ম ভেহিকেলটি আবিষ্কার করেছেন দীর্ঘ 18 মাসের প্রচেষ্টা ও হ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের অক্লান্ত পরিশ্রম দ্বারা। এই বার্গেস্ট কোম্পানিটি লস অ্যাঞ্জেল, যা একটি উচ্চ সম্পদ শিল্প ও প্রকৌশল সংস্থা, তাদের প্রথম উচ্চ ক্ষমতা সম্পন্ন বাহনই হচ্ছে এই গার্ম। প্রথাগত বাইকের বিপরীতে এটি একক সংস্করণ, কখনোই অনুলিপি করা যাবে না। বিপরীত ট্রাইক কোণে ঝুঁকে পড়ে এবং গাড়ির স্থায়িত্ব সহ মোটরসাইকেলের মতো পারফরমেন্স পাওয়া যায়। এটা গার্ম হলো উন্নত এবং অমূল্য ভিন্ন দৃষ্টিভঙ্গির একটি মোটরসাইকেল। 3 চাকার গার্ম ভারসাম্যহীন এবং ভারসাম্যের মধ্যে একটি সূক্ষ্ম রেখার মতো কাজ করে থাকে। বার্গেস্ট বিশ্বাস করেন যে শিল্প হলো গভীর অভিজ্ঞতার প্রতিফলন এবং তারা তাদের কাজকে কেবলমাত্র একটি পণ্যের চেয়ে বেশি বলে মনে করেন। এই গার্ম ভেহিকেলটি 1200 সিসি পাওয়ারফুল ইঞ্জিন দ্বারা গঠিত। এর বর্তমান প্রাইস $25,000, যা বাংলাদেশি টাকায় 25,02,350 টাকার মতো।